তোমার প্রেমে পড়ার পর আমি হয়ে উঠেছিলাম শুদ্ধতম কবি। মস্তিষ্কের শেষ শিরা হতে তোমার জন্য হৃদয় পুড়িয়ে লিখেছিলাম নস্টালজিক সব কবিতা, গান, চিঠি। ছোটখাটো ব্যাপারগুলোতেও ছিল দারুণ পাগলামি। মায়া নিয়ে, ছায়া নিয়ে সে প্রেম লাউলতার মতো মনের করিডোরে মারিয়ে সিঁড়ি জানালা ছাড়িয়ে ধীরে ধীরে বেড়ে উঠেছিলাম আমার ছাদনাতলার ছাদে বড্ড আদরে। চোখের ভেতরে নয়নতারা ফুলের মতো ফুটেছিল অকৃত্রিম দারুণ স্বপ্ন। একদিন আমরা আমাদের হব। আবেগ ছিল, প্রেম ছিল, যত্ন ছিল, জয় করার তীব্র চেষ্টাও ছিল। শুধু ছিল না ভাগ্যের উপরে বিধাতার আশীর্বাদ। নিয়তির খেলার কাছে হার মেনে গিয়েছে সে প্রেম। হঠাৎ থেমে গিয়েছিলাম আমরা কোথাও একজন মাঝপথে। একজন শুধু দাঁড়িয়ে রইলাম ট্রেন শূন্য একটা প্ল্যাটফর্মে, আর একজন নতুন গন্তব্যে ট্রেন ধরে চলে গিয়েছিল বহুদূর। হায়, বিশ্বাস করো, তারপর থেকে আমি আর কখনো কারো জন্য কবিতা লিখিতে পারিনি। রং তুলির হাতে পায়ে ধরেও আঁকতে পারিনি আর কোনো নতুন মুখের ছবি। একদিন যে হৃদয় মাঝে পাহাড় সমেত বিশ্বাস ছিল সবুজ, সেখানে বাসা বাঁধল অবিশ্বাসের করুণ ক্যান্সার। মাতৃগর্ভে মৃত্যুবরণ করা অনাগত সন্তানের মতো আমার আবেগ মরে গেল। আমি কখনো কোনো হাতের নরম আঙুলে রাখতে পারিনি আমার আঙ্গুল। পীড়িতের উপরে এত অরুচি আসলো যে স্বপ্ন ভাঙার ভয়ে নিজের পাশ ঘেঁষে বসতে দেইনি কাউকে। একটা অদৃশ্য বৃত্তে আটকা পড়েছিলাম আমি। ওই বৃত্তের ভেতরে পা রাখার সাহস কারণেই। গভীর প্রেমে মানুষ একবারই পড়ে। গভীর প্রেম নিয়ে এক একজনের জন্যই কবিতা, গান, চিঠি লেখা। ছেড়ে গেলে ওই একজনের জন্যই মানুষ জনমভর দুঃখ করে, গোপনে অথবা প্রকাশ্যে। পরের বার যে প্রেম আসে তার কাছে মানুষ কেবলই সামান্য আশ্রয় খোঁজে, সর্বস্ব দিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করে। এর চেয়ে কিছু নয়। প্রেমে আমি একবারই পড়েছিলাম। তুমি চলে যাওয়ার পর নতুন করে দ্বিতীয় আর কোনো প্রেমের বৃষ্টি আমাকে ভেজাতে পারেনি। অনেকটা জীবনানন্দের কবিতার বিখ্যাত সেই দুটো লাইনের মতো, এই পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর।